তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কতদিন 2-3 দিন ধরে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট। कौन है ये लोग? कहाँ से आते हैं ये? কত অ্যাক্সিডেন্ট হয়ে আসলো। এই তো আজকে গাড়িটা আমি গ্যারেজে নিয়ে যাবো ভাবছি। গাড়িটা গ্যারেজে নিয়ে যেতেছি। তোমরা সবাই ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এই দেখো আমার গাড়িটাকে আমি গ্যারেজে আইনা ফেলছি। এখন গাড়িটা গ্যারেজে তুলে দিব। এই যে উপরে তুলতেছে, এখন গাড়িটা রিপেয়ারিং হবো। গাড়িটা রিপেয়ারিং হয়ে গেছে, এখন নামায়া দিতেছে। যেহেতু গাড়িটা আমার বাড়িতে নিয়ে যেতে হবে। গাড়িটার লুকটা দেখো এখন, আর আগের লুকটা দেখো একবার, ঠিক আছে? গাড়ির লুকটা চেক। এখন যেহেতু আমার গাড়িটা রিপেয়ারিং হলো, আমার গাড়িটা হলো পার্কিং করে থাকে হলো বাদে ফির চালাবো। যেহেতু গাইস এখন গাড়ির লুকটা দেখো গাইস, গাড়ির লুকটা চেক করো গাইস। লুকটা চেক করছো, এখন হলো গাড়িটা যেমন এখন আপনি রানিং চালাইয়া দেখো গাড়িটা ঠিকঠাক আছে কিনা। গাড়িটা যে বাহির করলাম, গাড়ি একদম ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নাই। ও